নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে প্রচণ্ড গরম, দেখতেই পাচ্ছেন। এই গরমের মধ্যে আমি রান্না করছি। বৃষ্টির তো কোনো নামগন্ধই পাচ্ছি না। মেঘ করছে একটুখানি আর ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে আর গরম বাড়িয়ে দিচ্ছে। তো আমি এখন দেখো আমাদের রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, শুধু আর একটা বাকি আছে। দেখো কুমড়ো ছেচকি করেছি আর তলায় আছে তোমার মাছের ঝোল। এ দেখো শিঙি মাছের ঝোল করা আছে, দেখেছো? আর এদিকে আমি রান্না করছি চিচিঙ্গা ভাজা। দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। বেশি কিছু খাবো না, জলমুড়ি খাচ্ছি। আর এই যে জামা কাপড়গুলো সব আছে, এগুলো সব কাঁচা হয়েছে, আমি সব রেখে দিয়েছি, তুলে এনেছি ছাদ থেকে, শুকিয়ে গেছে যা রোদ্দুর দিয়েছে। কেচেছি আমি এই ওয়াশিং মেশিনেই কেচেছি, হাতে আমি কাচি না খুব একটা। আর ওর দিদি আসছে, মিঠাইয়ের দিদি, ওর জন্মদিন সেলিব্রেট করা হবে, তাই মাংস নিয়ে আসছে, মাটন নিয়ে আসছে। আর ওর ঠাকুমার সাথে দেখো, ওর ঠাকুমাও মুড়ি খাচ্ছে, জল মুড়ি খাচ্ছে, কারণ মাংস খেলে অম্বল হয়ে যাবে, সেই কারণে আমরা শুকনো মুড়িটাই জলখাবারে খাচ্ছি। তো আমি এগুলো সব গুছিয়ে রাখবো, ওরা আসবে, কেক ফেক কাটবে। একটা গাছ থেকে লেবু নিয়ে আসবো। এই দেখো গাছের লেবু আমাদের পেকে গেছে, খুব সুন্দর গন্ধ, জানো তো। এই দেখো অলরেডি ওরা চলে এসছে আর মাংস রান্না বসিয়ে দিয়েছে, প্রেসার কুকারে করবে। এই দেখো কেক নিয়ে এসছে। এই দেখো কেকটাকে খাবে বলে ওরা দুজন মিলে এই লাফালাফি করছে, কখন খাবে কখন খাবে। তো আমার ইতিমধ্যে স্নান হয়ে গেছে, শ্যাম্পু করেছি আর চুলটা শুকিয়ে নিচ্ছি। আমার ড্রায়ারটা আমি খুব একটা ইউজ করি না, পরেই থাকে। আজকে ওরা এসেছে আর ও খেলতে ব্যস্ত হয়ে পড়েছে, সেই কারণে আমি এই ফাঁকে চুলটা শুকিয়ে নিচ্ছি। না হলে মিঠাই এসে জ্বালাতন করতো, মা দাও মা দাও, ওর কারণেই আমি বার করি না। তাছাড়া ওকে খাওয়াতেই তো সময় লেগে যায়, সেই কারণে আমার আর যত্ন নেওয়া হয় না খুব একটা। তাই চুলটাও দেখো আমি কেটে দিয়েছি, চুলটা আমার অনেকটাই ছিল। তো আমরা এই ঘরে চলে এসেছি, ওর দাদু ঠাকুমার ঘরে, এসি চালিয়েছে। দেখো ওকে খাওয়াচ্ছি, ভাত খাওয়াচ্ছি, এবার তার মধ্যেই চলে এসছে কেকটা, বলছে এখন কাটতে, তাই কেকটা এখন কাটা হবে। মিঠাই তো কেকের সামনে ঘুরঘুর করছে, খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে। হ্যাঁ, ওর জেঠিমা ধরছে আর ওর দিদি আসবে, দেখো দরজা খুলেই চলে গেছে। কি বলবো, ওর ঠাকুমা একটা মোমবাতি নিয়ে এসেছে, এবার কেক কাটা হবে। মিঠাই বসে আছে, কখন খাবে কেক। দা পাক করে ফু দাও তো দেখি। না না, আমার জন্মদিনের কেকে তুই ফু দিবি না। ঠিক আছে দে বাবা, ভাত আছে দেঙ্গি ভাতের মধ্যে পাড়া দাও নে কর, ফু দে। না ফু দেব না। তো ভিডিও হচ্ছে তো। আরে তুই কার আমি কিভাবে জানবো ভিডিও হচ্ছে? আমি তো একটা ফটো উঠছি। কেক কাটিং হবে। ওই দেখ কেকটা দেখতে না বাকি করে আরে আমি ঠিক করতে পারি, তোমাদের মতো নই। বাবা ক্রিমি খাইয়ে দিই। গামছা। ক্রিমি খাইয়ে দিলাম। বুনকে দাও একটা চকো চিপ খাচ্ছি, সারাদিন চকো চিপই খেয়েছিস, তাই এখন চকো চিপ খা। খাই দিয়া ও নিচ্ছ কিপটা এক নম্বর আগে বাবাকে খাই দে, বাবাকে বাবাকে। এই যে বাবা এনে হ্যাঁ বাবা, ও মনে হচ্ছে বাড়িতে নিয়ে যাবে কেকটা। এইটা গান বাজাও, গান মারে মা এরম ভাবে ছেলের সময় তুই পারবি না, মাকে দে। একটা পিস তো দাও। দিচ্ছি বাবা আমি দিই না। এই শোনা, তুই চলে আয়, তুই এদিকে চলে আয়, এমনিটাই চলে আয়, তুই ভাতটা খেয়ে নে আয়। মোমবাতিটা সরিয়ে দাও। শোন না, কেকটা এখন খাস না, ভাত খেয়ে তারপরে খা। চাল খাই তো ভালো লাগছে না। ভাত খেতে পারবি না। এই নে যা ভেগে যা। শোনা, হ্যাপি বার্থডে বলছো। তুমিও খাবা তো? ভাতটা খেয়ে নাও মিঠাই, তারপর খাবে বসে এখন বসে। না, এখন ওকে দিও না, এখন ভাতটা খেয়ে নে। দাও, এবার তোমরা সবাই একটু একটু আমি খাবো না। খাও। হ্যাঁ আবার একটু একটু করে খাও। হ্যাপি বার্থডে যা ভেগে যা। যার জন্য একটা বড় পিস কাটা। আমাদের দিনটা প্রায় এইভাবেই আনন্দে কেটে গেল সবাই মিলে। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমরা অবশ্যই জানিও কেমন লাগলো আজকের ব্লগটা, আজকের সারা দিনটা। আর গরমে সবাইকে বলবো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা দেখার সময় প্লিজ লাইক করে দেবেন একটা, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আরও নতুন নতুন ভিডিও তাহলে সবার আগে পেয়ে যাবেন। ধন্যবাদ।